ইলিশ মাছটা ভালো করে ধুয়ে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেওয়া হবে। মাছটা এভাবে 15-20 মিনিট রেখে দেওয়া হয়েছিল। এবার একটা একটা করে টিফিন বাটির মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে। এই জলটাও দিয়ে দেওয়া হচ্ছে। সর্ষের গুঁড়োটা নুন দিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর এবার ওপর থেকে দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে লঙ্কা বাটা, দেওয়া হলো টেস্ট মতো নুন আর হলুদ গুঁড়ো, দেওয়া হচ্ছে মেন জিনিস সর্ষের তেল কাঁচা। হালকা হাতে একটু মেখে নেওয়া হচ্ছে যাতে মশলা পুরো ভালোভাবে ঢুকে যায়। ওপর থেকে দিয়ে দেওয়া হলো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার টিফিন বক্সটা আটকে নেওয়া। এবার কিছুটা ভাত তুলে নেওয়া হচ্ছে। এবার টিফিন বক্সটা বসিয়ে দেওয়া হলো। গরম যে ভাতের ভাপটা ওটাতেই মাছ সেদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। এইবার টিফিন বক্সটা ওপেন করা হবে। ইলিশ মাছ ভাতে পুরো রেডি হয়ে গেছে। এইবার গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা।